নির্বাচনের দিন চমু চাপিছে, ঝাড়খণ্ডর রাজনীতিও গরম হয়েছে। দিল্লীত বাহর পাতিছে ঝাড়খণ্ডর প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গ এরিব নাকি সাম্পাই সোরেনে। ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনের দিন এতিয়াও ঘোষণা করা নাই নির্বাচন আয়োগে, কিন্তু রাজ্যখনের রাজনীতি উলট পালট করব বিচারিছে বিজেপিয়ে। হেমন্ত সোরেনের জেল যাত্রার পিছত মুখ্যমন্ত্রী হয়েছিল সাম্পাই সোরেন। জামিন পার পিছত সাম্পাই সোরেনক আঁতরাই পুনের মুখ্যমন্ত্রী হল হেমন্ত সোরেন। হেমন্ত সোরেনের কার্যত ক্ষুণ্ণ সাম্পাই সোরেনক লৈ এতিয়া গেম খেলিছে বিজেপিয়ে। শেখ বুজি রাজনীতি করার সিদ্ধহস্ত বিজেপি। কলকাতাত গোপনে বিজেপি নেতাক সাক্ষাৎ সাম্পাই সোরেনের। কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নিখুঁত রণনীতিরে আগবাড়িছে ঝাড়খণ্ড বিজেপি। কলকাতাত বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে গোপনে বৈঠকত মিলিত হয়ে দিল্লীলৈ উড়া মারিলে সাম্পাই সোরেন। তিনদিন দিল্লীত থাকিব ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রীজন। এই সময়সাতে ছজন বিধায়কর সঙ্গে বিজেপিত যোগদান করব পারে সাম্পাই সোরেনে। অবশ্যই ব্যক্তিগত কারণতে দিল্লীলৈ আহিছো বুলি কলে নেতাজনে। বিজেপিত যোগদান করার সন্দর্ভত স্থিতি স্পষ্ট নকরিলে সাম্পাই সোরেনে। আপনার নিজে কাম কে লিয়ে হাম আয়ে হ্যায়, হামারা বচ্চি রাতা হ্যায় উসসে দেখনে কে লিয়ে আয়ে হ্যায়। অভি হাম যহাঁ পর হ্যায় ওই পর হ্যায়, অভি হাম যহাঁ পর হ্যায় ওই পর হ্যায়, হ্যায় না। আর আপনার নিজি কাম মে দিল্লি আয়ে। লেকিন স্যার বিজেপি জয়েন করেঙ্গে, বিজেপি জয়েন কর রহে হ্যায় ইয়া নাহি, হ্যাঁ ইয়া না স্যার, ইয়ে তো ক্লিয়ার কর সকতে হ্যায় আপ। দেখিয়ে হামনে বোল দিয়া যহাঁ পর অভি হ্যায় ওই পর হ্যায়। কিন্তু কিয় হঠাৎ দিল্লীলৈ উড়া মারিলে সাম্পাই সোরেনে? নেতাজনে ব্যক্তিগত কারণ বুলি কলেও বিজেপির শীর্ষ নেতৃত্বর হইতে যে সম্পর্কত আছে নেতাজন সেয়া নিশ্চিত। যদিহে সাম্পাই সোরেনে বিজেপিত যোগদান করে সেয়া হব গেরুয়া বাহিনীর বাবে অন্যতম শক্তি। একে সময়তে হেমন্ত সোরেন হব প্রত্যাহ্বানের সন্মুখীন। হেমন্ত সোরেন নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে থাকা প্রতিষ্ঠান বিরোধী ঢৌ, সাম্পাই সোরেনক হেমন্ত সোরেনে করা অপমানের সুযোগ লৈ ঝাড়খণ্ডত ক্ষমতা দখলের কুচকাবাজ বিজেপির। সাম্পাই সোরেন বিজেপিত যোগদান করিলে মুখ্যমন্ত্রী পদরও প্রত্যাশী হওয়ার আছে পূর্ণ সম্ভাবনা। ন্যাশনাল ডেস্ক রিপোর্ট, প্রতিদিন টাইমস।